আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আমিনুল ইসলাম ইউনিভার্স টেকনোলজি থেকে আবারও চলে আসলাম একটা নতুন পিসি বিল্ডের অফার নিয়ে আপনাদের সামনে। অনেক রিকোয়েস্ট ছিল পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে একটা ভালো অফার দেওয়ার জন্য, ফুল পিসি বিল অফার দেওয়ার জন্য বাজারের মধ্যে 30,000 টাকার নিচে। আর সব বন্ধুদের রিকোয়েস্ট রাখার জন্য আজকে টোটাল অফারটা আমি নিয়ে আসছি মাত্র 29,000 টাকা দিয়ে ফুল একটা পিসি বিল, কিবোর্ড, মাউস এবং মনিটর সহ। নিশ্চয়ই আপনারা অনেক পছন্দ করবেন বাজারটা এবং কম্পোনেন্টগুলি, এবং আপনাদের পছন্দের প্রসেসর দিয়ে পুরো অফারটা নিয়ে আসছি। Ryzen 5 4600G এই প্রসেসরটা দিয়ে। আসলে কেন আমি এই প্রসেসর দিয়ে অফারটা নিয়ে আসছি, নিশ্চয়ই একটা কারণ আছে। কারণটা হচ্ছে যে বাজারে Ryzen 5 5600G এই প্রসেসর সাপ্লাইটা অ্যাভেলেবেল নাই। অলমোস্ট 20 থেকে 25 দিন হলো বাজারটা অনেক ড্রাই, সাপ্লাই অ্যাভেলেবেল নাই, দামটা অনেক বেড়ে গিয়েছে। আজকে বাজারে 13,000-এর উপরে এই প্রসেসর সেল হচ্ছে। অনেকেই বাজারটা অ্যাফোর্ড করতে পারছেন না। অনেকের বাজেট ক্যালকুলেশন করা থাকে যে 11,800, 11,500, 12,000-এর মধ্যে এই প্রসেসরটা ছিল, বাট 1,500, 2,000 টাকা প্রসেসরের দামটা বেড়ে গেছে। আমি রিকোয়েস্ট করব যাদের আপাতত ওই বাজেটটা নাই এবং Ryzen 5 5600 প্রসেসর দিয়ে পিসি বিল করতে পারছেন না, অনেক টেনশনে আছেন, তাদের জন্য রিকোয়েস্ট থাকবে যে আপনারা বিকল্প হিসেবে Ryzen 5 4600 এই প্রসেসর দিয়ে নিশ্চিন্তে পিসি বিল করতে পারেন। পারফরমেন্স কাছাকাছি পেয়ে যাবেন, ক্যাশ মেমোরিটা কম পাবেন বাট কোর থ্রেড সেম, এবং সব কিছু একই পাবেন, শুধু ক্যাশ মেমোরি একটু কম পাবেন বাট পারফরমেন্স অনেক ভালো। আর সব কথা বিবেচনা করে, সবার কথা চিন্তা করে Ryzen 5 4600 এই প্রসেসর দিয়ে পুরো অফারটা নিয়ে আসছি। দামটা অনেকটাই কম, আর আপনারা নিশ্চয়ই এই বাজারটা অ্যাফোর্ড করতে পারবেন। আর Ryzen 5 4600 প্রসেসরের সাথে অন্যান্য কী কী কম্পোনেন্ট রেখেছি চলো দেখে নেই। আর বন্ধুরা, আজকে আমি এই পুরো বিলটা সাজিয়েছি Ryzen 5 4600 প্রসেসর দিয়ে, আর টোটাল অফারটা সাজিয়েছি 29,000 টাকা দিয়ে। যাদের বাজেট 29,000 টাকা এবং একটা ফুল পিসি বিল করতে যাচ্ছেন, প্রয়োজনীয় সব কাজই করতে চাচ্ছেন, তাদের জন্যই পিসি বিলটা খুবই হেল্পফুল হবে। Cisco 12 থ্রেড 11 ক্যাশমি রেডিওনের গ্রাফিক্স সহ এই প্রসেসর রেডি করা আছে। আমার হাতে যে প্রসেসরটা দেখতে পাচ্ছেন আনঅফিসিয়াল প্রসেসর হবে, যেহেতু অলওয়েজ বলে থাকে যে প্রসেসর কখনোই নকল হয় না, অলওয়েজ অরিজিনাল হয়, 3 ইয়ার্স ওয়ারেন্টি থাকে। সো নিশ্চিন্তে Ryzen 5 4600 এই প্রসেসর পিসি বিল করতে পারেন, এবং খুব দাঁড়াটে প্রাইসিং করে এই প্রসেসরটা পিসি বিলে রেখেছে মাত্র 9,900 টাকা মূল্য ধরে। আপনারা নিশ্চয়ই এই প্রাইসটা দেখে অনেক সারপ্রাইজ হবেন, খুশি হবেন। আর আপনাদের পছন্দ মতো Ryzen 5 4600G এই প্রসেসরে পুরো অফারটা নিয়ে আসছি। প্রসেসরের পাশাপাশি খুব সুন্দর একটা মাদারবোর্ড দিয়েছি, এই প্রসেসরের সাথে ভালো পারফরমেন্স পাবেন এবং বাজেটটা কম থাকবে। সব কিছু চিন্তা করে MSI A320MA Pro Max এই মডেলের মাইকিউরের সেটা মাদারবোর্ড দিয়ে পুরো বিলটা আমি আজকে সাজিয়েছি। গ্লোবাল ভার্সনটা মাদারবোর্ড হবে, একটা M.2 শট, 2টা RAM শট, HDMI এবং DVA পোর্ট সহ মাদারবোর্ডে রেড করা আছে। 3 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে, পারফরমেন্স অনেক ভালো। Ryzen 5 4600 সাথে খুব ভালো পারফরমেন্স পাবেন। বাজারের মধ্যে আপনারা এই মাদারবোর্ডটা পেয়ে যাবেন, 3 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে। MSI A320MA Pro Max এই মাদারবোর্ডে পিসি বিলে রেখেছি। মাদারবোর্ডের পাশাপাশি খুব সুন্দর একটা র্যাম দিয়েছি OCPC ব্র্যান্ডের, যেহেতু বাজেটটা কমে গেছে, পারফরমেন্স অনেক ভালো। OCPCর এক্সট্রিম এই মডেলের 8GB 3200 মেগাহার্টজের গেমিং র্যাম দিয়ে পুরো বিলটা সাজিয়েছি। লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে, ব্ল্যাক হিটসিং সহ র্যামটা রেডি করা আছে। কম দামের মধ্যে একটা ভালো মানের 8GB 3200 মেগাহার্টজের আপনার র্যাম পেয়ে যাবেন, পারফরমেন্স অনেক ভালো। OCPCর 8GB 3200 মেগাহার্টজের এক্সট্রিম এই র্যামটা পিসি বিলে রেখেছি। র্যামের পাশাপাশি OCPCর MFL 300 এই মডেলের 256GB একটা NVMe পিসি বিলে রেখেছি, খুব ভালো স্পিড পাবেন। নতুন ফিচার নিয়ে এই NVMeটা আবারও বাজারে আসছে, 5 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে। বাজেটটা অনেকটাই কমে গেছে, নাগালের মধ্যে আপনারা এই বাজেটটা এখন পেয়ে যাবেন, পারফরমেন্স অনেক ভালো। OCPCর MFL 300 এই মডেলের 256GB NVMe পিসি বিলে রেখেছি। সুন্দর একটা পাওয়ার সাপ্লাই রেখেছি পিসি বিল্ডে, রিভেঞ্জার ব্র্যান্ডে, রিভেঞ্জারের 350 ওয়াট একটা পাওয়ার সাপ্লাই দিয়ে পুরো বিলটা সাজিয়েছি। আমি আজকে আলাদা করে একটা কম্পিউটার কেসও রেখেছি, বাজেটটাও আপনাদের নাগালের মধ্যে রেখেছি। ভালো একটা পাওয়ার সাপ্লাই হবে, 2 বছর ওয়ারেন্টি থাকবে, এবং কম বাজারের মধ্যে একটা ভালো মানে পাওয়ার সাপ্লাই চান, রিভেঞ্জারের 350 এটা ভালো পছন্দ হবে। পছন্দ মতো এই পাওয়ার সাপ্লাই পিসি বিলে ইনক্লুড করেছি। পাওয়ার সাপ্লাইয়ের পাশাপাশি খুব সুন্দর একটা কম্পিউটার কেস দিয়েছি। কম্পিউটার কেসটাও রিভেঞ্জার ব্র্যান্ডের, অনেকে রিকোয়েস্ট করে থাকেন এই কম্পিউটার কেসটা রিভিউ দেওয়ার জন্য। ফাইনালি নিয়ে আসছি আপনাদের সামনে এই কম্পিউটার কেসটা, রিভেঞ্জারের বুলেট মিনি এই মডেলের মিনি টাওয়ারের কম্পিউটার কেস দিয়ে পুরো অফারটা সাজিয়েছি। সামনে এবং পিছনে মিলে 3টা RGB ফ্যান সহ, সামনে ম্যাচ, সাইডে অ্যাক্রিলিক গ্লাস সহ মিনি টাওয়ারের রিভেঞ্জারের বুলেট এই কম্পিউটার কেসটা রেডি করা আছে। এবং যারা পাওয়ার সাপ্লাই ছাড়া একটা সুন্দর মিনি টাওয়ারের কম্পিউটার কেস চান, তাদের জন্য একটা আদর্শ পছন্দ হবে। বাজারের মধ্যে আপনারা এই কম্পিউটার কেসটা পেয়ে যাবেন। রিভেঞ্জারের বুলেট মিনি এই মডেলের কম্পিউটার কেসটা পিসি বিলে ইনক্লুড করেছি। কম্পিউটার কেসের পাশাপাশি খুব সুন্দর একটা মনিটর দিয়েছি, স্টাইলিশ ব্র্যান্ড, স্টাইলিশের 19 ইঞ্চি LED একটা মনিটর দিয়েছি, HDMI এবং BGA পোর্ট সহ এই মনিটর রেডি করা আছে। HDMI কেবল সাথে থাকবে, 1 ইয়ার ওয়ারেন্টি থাকবে, এবং বাজারে 19 ইঞ্চি চাইনিজ ব্র্যান্ডের যত মনিটর আছে ওয়ান অফ দ্য বেস্ট মনিটর হবে, পারফরমেন্স অনেক ভালো, ওয়ারেন্টি সাপোর্ট অনেক ভালো। সো আপনারা নিশ্চিন্তে এই মনিটর দিয়ে পিসি বিল করতে পারেন, অনেক ভালো একটা পছন্দ হবে। স্টাইলিশের মনিটরের পাশাপাশি খুব সুন্দর একটা কিবোর্ড মাউসের কম্বো সেট দিয়েছে, IMAX-এর AM300 এই মডেলের কিবোর্ড মাউসের একটা গেমিং কম্বো সেট রেখেছি, এবং কম বাজারের মধ্যে এটা ভালো মানের গেমিং কম্বো সেট আপনারা পেয়ে যাবেন, 1 ইয়ার ওয়ারেন্টি থাকবে। বন্ধুরা, মাত্র 29,000 টাকা দিয়ে Ryzen 5 4600 এই প্রসেসর দিয়ে একটা ফুল পিসি বিল অফার আপনাদের সামনে নিয়ে আসছি পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে।
এবং আপনারা আগামী 27 তারিখের মধ্যে এই প্রাইসটা দিয়ে আপনারা এই প্যাকেজটা নিতে পারবেন। প্রাইস বেড়ে গেলে আমরা আগের প্রাইজে রাখবো, বাট কমে গেলে কমিয়ে দিব। 27 তারিখের মধ্যে আপনারা যে কোনো সময় এসে আমাদের শোরুম থেকে পিসি নিতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে পিসি বিল করতে পারবেন। যারা আমার ভিডিও নতুন দেখছেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি কিন্তু তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন। খোদা হাফেজ।